প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ইংরেজি দ্বিতীয় পত্রের একটি গ্রামার, যার নাম হচ্ছে সেন্টেন্স কানেক্টরস। আর এটি নবম ও দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রে ৫ নম্বরের জন্য চলে আসে। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে যাচ্ছি আমাদের আজকের আলোচ্য প্যাসেজটিতে। আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বোর্ডে 2019 সালে এই প্যাসেজটি কানেক্টরস হিসেবে এসেছিল। আমরা প্রথম পড়ে বুঝে নেই, তারপর নিজেরা চর্চা করে সমাধান করার চেষ্টা করি। Many schools have uniform, but there are arguments for and against. অনেক স্কুলেই নির্ধারিত পোশাক রয়েছে, কিন্তু সেখানে এর পক্ষে বিপক্ষে যুক্তিতর্ক বা মতামত রয়েছে, মতভেদ রয়েছে। One argument is what to put on. একটি যুক্তি হচ্ছে যে আমরা কি পরব, একটি বিতর্কের বিষয় আমরা কি পরব। Earlier, people were allowed to wear clothes according to their own choice. আর্লিয়ার আগে বা অতীতকালে পিপলস ছাত্রছাত্রীরা তাদের নিজেদের পছন্দের জামাকাপড় বা পোশাক পরিধান করতে পারত। বাট কিন্তু সাম ক্লোথস মে নট বি সুইটেবল ফর স্কুলস, কিন্তু কিছু জামা কাপড় বিদ্যালয়ের জন্য উপযুক্ত নয়। বিসাইডস, তাছাড়া সাম অফ দ্য স্টুডেন্টস ক্যানট অ্যাফোর্ড টু বাই ইট, তাছাড়া কিছু কিছু শিক্ষার্থীর ওই ধরনের জামা কাপড় কেনার সামর্থ্যও থাকে না। Therefore, তাই wearing a school dress is not mandatory in every school. তাই প্রতিটি বিদ্যালয়ে পোশাক পরিধান করা ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক নয়। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা এই পর্যায়ে ভিডিওটি পোস্ট করছি তোমাদের অপেক্ষাকৃত ভালো অনুশীলনের জন্য। ধন্যবাদ। আশা করি সবাই সুন্দরভাবে সম্পন্ন করেছে। এখন আমরা স্ক্রিনের নিচের অংশ উত্তরগুলো দেখে মিলিয়ে নিই যে আমাদের অনুশীলনটা কতটা সফল হয়েছে। আশা করি সবাই সুন্দরভাবে সম্পন্ন করেছ। তো শিক্ষার্থীবৃন্দ, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।